যারা শ্বাসকষ্টের সমস্যা ভুগছেন আপনাদের জন্য একটি মাত্র ওষুধ, সেটা হচ্ছে ডক্সোফাইন গ্রুপের ডকাপা 200। যাদের ব্রঙ্কিয়াল অ্যাজমা বা হাঁপানি রোগ, সিওপিডি, ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ আছে, ওনাদের জন্য এই যে ডক্সোফাইন ডকাপা 1 করে 2 বার খেলে ইনশাল্লাহ আপনাদের শ্বাসকষ্টের সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। এবং এটা ধারাবাহিক খেতে হবে, এটা বন্ধ রাখলে চলবে না। তবে যাদের একুইট মাইকার্ডিয়াল ইনফেকশন বা এমআই হার্ট অ্যাটাক যাদের আছে, হার্টের সমস্যা যাদের আছে, তারা অবশ্যই ডাক্তারের পরামর্শে ওষুধটি গ্রহণ করবেন। ধন্যবাদ সবাই।